তোমাকে একটা কথা বলার জন্য কল দিছি রে। হইলাম তো যাক বকবগাইবার বকবগাই এনে রায় দে। তোমাকে একটা কথা বলার জন্য কল দিছি রে। কথাই বা হসু না হই এনে রায় দে না। বলবো তোর হইতে হইতে না কটা। কি কথা? তোমাকে একটা কথা বলার জন্য কল দিছি রে, এটা আর কি। কি হতা হই না বাদে রায় দে শুনা হইতে না তুল লাই না ভারিত দি আর আয় না ভারিত দি রে বাজি কটা। কি হতা? তোমাকে বলছি না, তোমাকে একটা কথা বলবো, এটা বলছি রে। কটা কথা বলবো বলছি, কটা বলছি, কটা। কি হতাই বা হই এনে রায় দে না বাজি। উমা, এর উমা তোমাদের এলাকার যে জিনিস দেখছি, উমা। এই এলাকার মাই সকলের বিচ্ছির হতানো হবি। তোমাকে আমি এলাকার মেয়ের কথা বলছি, ছেলের কথা বলতেছি রে। যেভাবে ওমা ওমা গরর তো তুই তো লম্পট। তোমাদের এলাকার যে জিনিস দেখছি, উমা। কি দেখছিস রে ওমা? ও তোমাদের এলাকায় তোমাদের